যে খেলনাগুলো আমরা ছোটবেলায় ভালোবাসা এবং আনন্দ দিয়ে খেলেছি সেগুলি আসলে তৈরি হয় কারখানায় ভয়ঙ্কর ও ক্ষতিকর কেমিক্যালস দিয়ে। আপনি এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার বাচ্চাদের হাতে এই খেলনা তুলে দিতে দুইবার ভাববেন। একটি কর্মী প্রথমে সবুজ রঙের প্লাস্টিকের দানা মেশিনে ঢেলে দিচ্ছে। এরপর মেশিনটি তার হাইড্রোলিক শক্তির সাহায্যে সেই দানাগুলি ঘূর্ণমান ফ্যানের মতো সুন্দর করে রূপান্তর করে দিচ্ছে। এরপর সাদা প্লাস্টিকের দানা নেওয়া হচ্ছে এবং আরেকটি মেশিনে সেগুলো কি ছোট করে গোল করে স্ট্রোতে আকারে দেওয়া হচ্ছে। এই দুটো জিনিসই কিন্তু আমরা খেলনাতে দেখতে পাই, কিন্তু আসল রহস্যটা লুকানো আছে এর পরের ধাপে। এখানে পিভিসি প্লাস্টিকের দানাগুলো কি মেশিনে চাপ দিয়ে তাপ দিয়ে করানো হয় এবং তা থেকে গোলাকার বোতলের আকার তৈরি হয়। এরপর একটি নীল রঙের বড় ড্রামে একটি অত্যাধুনিক বিপজ্জনক মিশ্রণ তৈরি করা হয়। 80% জল এবং তার সাথে গ্লিসারিন ও ডিটারজেন্ট পাউডার মিশিয়ে একটি ঘন ফেনা তৈরি করা হয়। এই শ্রমিকেরা খালি হাতে সেই মিশ্রিত বোতলগুলি ভরেন, এরপর সেগুলো বাজারজাত করার জন্য প্যাকিং করেন।